ভাই আপনার ফোন এসেছে, দয়া করে ফোনটা রিসিভ করুন। সোহেল ভাই আপনার ফোন এসেছে, দয়া করে ফোনটা রিসিভ করুন। হ্যালো প্রিয় ভিউয়ার্স, অলরেডি আপনারা দেখতেই পারলেন আমার নামে একটা বাংলা রিংটোন তৈরি করে ফেলছি। তো আপনি যদি চেষ্টা করেন খুব সহজেই, খুব সিম্পলিভাবে এইরকম একটা বাংলা রিংটোন তৈরি করে ফেলতে পারেন আপনার নামে। সো এটা করার জন্য আপনার যে কাজটা করতে হবে সম্পূর্ণ প্রসেসটা আমি দেখা চলছি। সো স্ক্রিনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তার আগে একটা কথাই নয়, প্রতিবারের মধ্যে একটা কথাই বলছি যে আমার চ্যানেল নতুন আছো তারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবা, এবং তারা সাবস্ক্রাইব করে পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা যারা ফেসবুক থেকে দেখছো তারা অলরেডি আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকবা। সো আমি আমি সর্বপ্রথম একটা ব্রাউজার নিয়ে নিচ্ছি, যে কোনো ব্রাউজার আপনার চাইলে নিয়ে নিতে পারেন। সো আমি এই ব্রাউজারটা নিয়ে নেই, ক্রোম ব্রাউজারটা ওপেন করে দিলাম অলরেডি। ক্রোম ব্রাউজারটা যখনই ওপেন করে দেবেন তখনই আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে অলরেডি। তো ইন্টারফেস শো করার পরে এখানে সার্চ বারে এসে সার্চ দেবেন আপনি। তো FDMRPARTY পার্টি, সো এটা লিখে সার্চ করে দেবেন। সার্চ দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে প্রথমে একটা ওয়েবসাইট রয়েছে। সো এই ওয়েবসাইটটাতেই আপনি ক্লিক করে দেবেন। সো আমি এখানে ক্লিক করে দিতেছি। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে নাম রিংটোন মেকার। সো এখানে ক্লিক করে দিবেন। তারপরে দেখতে হবে সম্পূর্ণ প্রসেসটা চলে আসবে এখানে অলরেডি। সো এখানে আমাদের মূলত কাজ কীভাবে করবো, তো আমাদের কাজটা সর্বপ্রথম আমরা করে নেবো বাংলা সিলেক্টটা। তো এখানে ল্যাঙ্গুয়েজ উপর ক্লিক করলাম। তো এখানে আমি বাংলা করে নিলাম, আপনার যে ভাষা আছে সেই ভাষা করে নেবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড মিউজিক সাউন্ড, তো এটার উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে অনেক অপশন আছে। তো এখানে আছে শো মোর রিংটোন। তো এখান থেকে আপনি চাইলে আপনার প্রিয় গানটাও সিলেক্ট করে নিতে পারেন। সার্চ দিয়ে অন্যান্য মিউজিক থাকে ব্যাকগ্রাউন্ডে যেগুলো থাকে একটু করতে হবে। এখান থেকে শাওমির একটা রিংটোন নিয়ে নিচ্ছি ব্যাকগ্রাউন্ড হিসাবে। তো তারপরে এখান থেকে আছে নাম। তো এখান থেকে আমি লিখে দেবো আমার নামটা, আপনার নামটা আপনি লিখে দেবেন। তো আমি এখানে লিখে দেবো সোহেল ভাই। সো হয়ে গেছে এটা নাম। তো এখান থেকে আছে দ্বিতীয় অপশন। সো এটার উপর ক্লিক করে দেবেন আপনারা। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা অপশন আসবে। সো আপনারা যদি চান যে এটা সর্বশেষ লাস্টেরটা যদি ক্লিক করেন তাহলে আপনি এখানে কাস্টমাইজ করে আপনার মতো আপনি লিখে নিতে পারেন। আপনি কী দেবেন লাস্টে, প্রিয় নাম, আপনার নামের সাথে আপনার প্রিয় মানুষটার নামও যোগ করতে পারেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি যদি ক্লিক করি এখানে লেখা আসবে দয়া করে ফোনটা রিসিভ করুন, বা অন্য কিছু লিখে নিতে পারেন। সো আমি এটা করবো না, আর আমি অন্য কিছু লাগাবো। তো আমি লাগাবো আপনার ফোনটা কেউ আপনাকে ফোন করেছে এটা লাগাবো। তো আমি এটার উপর ক্লিক করে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট। তো আমি ক্রিয়েটের উপরে ক্লিক করে দেবো একটা ছোট্ট করে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার প্রিয় নামের লিঙ্কটি হয়ে গেছে অলরেডি। আপনাকে প্লে করে শুনে একটু দেখুন। দেখুন সোহেল ভাই, কেউ আপনাকে ফোন করছে। দেখুন সোহেল ভাই, কেউ আপনাকে ফোন করছে। দেখতে পাচ্ছেন যে। তো আপনি চাইলে আপনার নামটা দিয়ে এরকমভাবে খুব সহজেই একটা নাম দিয়ে একটা রিংটোন তৈরি করুন। সো এখান থেকে ডাউনলোড দেবেন কীভাবে সেটা দেখাবো একটু। সেখানে ডাউনলোডটার উপর ক্লিক করে দেবেন। সো ডাউনলোডের উপর ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো ইন্টারফেসের উপরে ডাউনলোডের উপরে ক্লিক করলে আপনার রিংটোনটি ডাউনলোড হয়ে যাবে অলরেডি। সো আজকের ভিডিওটা এইখানেই ছিল। আপনার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা আবার বলতেছি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আমি আরিয়ান সোহেল, আল্লাহ হাফেজ।